হ্যালো গাইস, K8 ওয়্যারলেস মাইক্রোফোন ভার্সেস বোয়া B1 M1 মাইক, কোনটার সাউন্ড কোয়ালিটি সবথেকে বেশি ভালো এবং কোনটা আপনার ইউটিউবের জার্নির শুরুতে কেনা উচিত? অনেক ইউটিউবার বলবে যে কম প্রাইসের মধ্যে K8 ওয়্যারলেস মাইক্রোফোন ভালো, আবার অনেকে বলবে যে বোয়া B1 M1 মাইক ভালো। তো আজকে ভিডিওতে আমি এই দুটো মাইকের সাউন্ড টেস্ট করে শোনাবো, তাহলেই আপনারা বুঝে যাবেন যে এই দুটো মাইকের মধ্যে কোন মাইকটা সবথেকে বেশি ভালো এবং কোনটা আপনার কেনা উচিত। তো ভিডিওতে যদি আপনি লাইক না করে থাকেন, এখনই লাইক করে দিন এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিন। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, এখন যে সাউন্ড আপনি শুনতে পাচ্ছেন এটা K8 ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে রেকর্ড হচ্ছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন এর সাউন্ডটা আপনাদের কেমন লাগছে। আর এই মাইকের একটাই প্রবলেম, যেহেতু এটা ব্লুটুথ মাইক মানে ওয়্যারলেস মাইক, সেহেতু মোবাইল থেকে এই মাইকটা একটু দূরে নিয়ে গেলে কিন্তু এর ভয়েসের যে লাউডনেস সেটা কিন্তু কমে যাবে। তো এবারে চলুন বোয়া B1 M1 মাইকের সাউন্ডটাও শোনা যাক। তো গাইস, এখন যে সাউন্ড আপনি শুনতে পাচ্ছেন এটা বোয়া B1 M1 মাইক দিয়ে রেকর্ড করা হচ্ছে। তো এটা কিন্তু ব্লুটুথ মাইক নয়, এটা তারযুক্ত মাইক। তো এই মাইকের সাউন্ডটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই দুটো মাইকের সাউন্ড আপনি শুনলেন, আশা করবো আপনি বুঝে গেছেন যে এই দুটো মাইকের মধ্যে কোনটা আপনার কেনা উচিত। তবুও নিজস্ব একটা ওপিনিয়ন দিয়ে দিচ্ছি আমি। তো আপনি যদি বাড়িতে ভিডিও শ্যুট করেন তাহলে আপনি নিশ্চিন্তে বোয়া B1 M1 মাইক পারচেস করতে পারেন। আর যদি আপনি একান্তই ওয়্যারলেস মাইক কিনতে চান তাহলে আপনি দামি কোনো ওয়্যারলেস মাইক্রোফোন কিনবেন। তো আই হোপ আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবেই আপনি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।